আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের এনআইডি কার্ড ভেরিফাইড রেলওয়ে সেবা কিংবা রেলওয়ে টিকিটের জন্য যেই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা প্রয়োজন সেটি করে নিতে পারেন আপনাদের এনআইডি কার্ড ভেরিফাইড। তো এর জন্য জাস্ট আপনারা রেলওয়ে টিকিট কিংবা রেলওয়ে সেবা নামে লিখে সার্চ করুন। সার্চ করার পর আপনাদের বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটটি চলে আসবে। তো বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটটি চলে আসলে জাস্ট বাংলাদেশ রেলওয়েতে প্রবেশ করুন। প্রবেশ করার পর আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে জাস্ট উপরের 3 ডট মেনুতে ট্যাপ করুন। 3 ডট মেনুতে ট্যাপ করার পর রেজিস্ট্রেশন অপশনে ট্যাপ করুন। রেজিস্ট্রেশন অপশনে ট্যাপ করলে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন বলছে প্লিজ ভেরিফাই ইওর এনআইডি। তো প্রথমেই আপনার ফোন নাম্বারটি দিবেন, মাস্ট আপনাদের ভ্যালিড ফোন নাম্বারটি দিবেন। এরপরে আপনার এনআইডি নাম্বারটি দিবেন। এনআইডি নাম্বারটি দেওয়ার পরে আমি আপনার এনআইডি নাম্বারটিতে প্রবেশ করাচ্ছি। তো আপনারা অবশ্যই আপনাদের এনআইডি নাম্বারটি প্রবেশ করাবেন। তো এখানে কিন্তু কারেক্ট এনআইডি নাম্বার প্রবেশ করাবেন, নইলে কিন্তু অ্যাকাউন্টটি খুলবে না, কারণ এটা ভ্যালিডিটি চেক করবে আর কি, ভেরিফাইড করবে। এরপরে আপনাদের এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থটি দেওয়া আছে ঠিক সেই ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিন। আমি আমার ঠিক এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে আমি সেটি এখানে প্রবেশ করাচ্ছি। তো প্রবেশ করানোর পর আপনারা জাস্ট ভেরিফাই অপশানে ট্যাপ করুন। তো জাস্ট আমি ভেরিফাই অপশানে ট্যাপ করছি। তো ভেরিফাই অপশানে ট্যাপ করার পর কিছু সময় লাগতে পারে, জাস্ট আপনারা কিছু সময় অপেক্ষা করুন, কারণ আপনার এই এনআইডি কার্ডটি ভেরিফাই করেই কিন্তু তারা আপনার এই অ্যাকাউন্টটি ইনেবল করবে, না হলে কিন্তু অ্যাকাউন্টটি ডিসেবল করে দেবে। আপনারা জানেন যে এখন এনআইডি কার্ড ছাড়া টিকিট কাটা যাবে না, সো এই অপশনটি চালু করছে এই জন্য। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন আমি আরেকবার ভেরিফাই অপশন ট্যাপ করতেছি। তো ভেরিফাই হয়ে গেছে। এবারে আপনার ইমেল অ্যাড্রেসতে চাচ্ছে, তো জাস্ট আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু কারেক্ট ইমেল অ্যাড্রেস দিবেন, কারণ এই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাদের টিকিটটা আসবে, যেখান থেকে আপনারা আপনার টিকিটের পিডিএফ ফর্মটি ডাউনলোড করে তারপরে আপনারা প্রিন্ট দিয়ে কিন্তু টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিতে পারবেন। সো আপনাদের একটি ভ্যালিড, আমি বারবার বলছি, আপনাদের একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আমার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তো ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি প্রবেশ করানোর পর দেখতে পাবেন নিচে পোস্টাল কোড রয়েছে। তখন এরপরে আপনাদেরকে পোস্টাল কোড বসাতে হবে। আপনারা আপনাদের ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি প্রবেশ করানোর পর নিচে আপনারা দেখতে পারবেন পোস্টাল কোড এর অপশন। এখানে আপনার যে পোস্টাল কোডটি রয়েছে সেই পোস্টাল কোডটি প্রবেশ করাবেন। আমি আমার পোস্টাল কোডটি প্রবেশ করাচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের যে এনআইডি কার্ডে যে পোস্টাল কোড রয়েছে সেই কোডটি এখানে প্রবেশ করাবেন। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই এনআইডি কার্ডে যে পোস্টাল কোডটি রয়েছে সেই কোডটি প্রবেশ করাবেন। আপনারা যদি আপনাদের এনআইডি কার্ড এর পোস্টাল কোড খুঁজে না পান তাহলে আমি আপনাদেরকে এটি সাহায্য করতে পারি। আপনাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডে দেখতে পারবেন আপনাদের একটি পোস্টাল কোড রয়েছে, স্বচ্ছ ওই পোস্টাল কোডটি প্রবেশ করাবেন। এরপরে যে পোস্টাল কোডটি প্রবেশ করেছেন সে পোস্ট কোডের এরিয়াটি দিয়ে দিবেন। আমার ক্ষেত্রে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, আপনাদের ক্ষেত্রে অন্য কিছু হতে পারে। জাস্ট আপনারা দেখবেন যে কোডের পাশে লেখা আছে। এরপর আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করুন। এটি কিন্তু অবশ্যই 8 ডিজিটের হওয়া লাগবে। তো আপনারা জাস্ট একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করুন এবং সে পাসওয়ার্ড রিকনফার্ম করার জন্য বলছে, জাস্ট আমি রিকনফার্ম করে দিচ্ছি। তো রিকনফার্ম করার পর আমি কমপ্লিট মাই রেজিস্ট্রেশন অপশনে ট্যাপ করলাম। তো কমপ্লিট মাই রেজিস্ট্রেশন অপশনে ট্যাপ করলে আপনাদের মোবাইল কিংবা ইমেলে যে কোনো একটিতে ওটিপি নাম্বার যাবে। আমার ক্ষেত্রে মোবাইলে এসেছে। জাস্ট আমি মোবাইলের ওটিপি নাম্বারটি এখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে কন্টিনিউ করলেই কিন্তু আমার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাবে। তো আমি জাস্ট আমার ওটিপি কোডটি এখানে বসাচ্ছি, দেন আমি কন্টিনিউ ট্যাপ করলাম। কন্টিনিউ ট্যাপ করলেই কিন্তু আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমি আপনাকে এখানে দেখাচ্ছি, দেখুন যে এটি ভেরিফাইড হয়ে গেছে এনআইডি কার্ড সহ। 3 ডট মেনুতে ট্যাপ করি। 3 ডট মেনুতে ট্যাপ করলে পরেই এখানে এই যে আসাদুর রহমান নামে অপশনটি চলে এসেছে, জাস্ট এখানে ট্যাপ করুন। নিচে আসুন, প্রোফাইলে যাই, প্রোফাইল দেখুন, এই দেখেন ভেরিফাইড, দেখছেন এনআইডি নাম্বার ভেরিফাইড। সো এইভাবে আপনারা খুব সহজে এনআইডি নাম্বার ভেরিফাইড রেলওয়ে সেবা কিংবা বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেকব্যাক বাংলার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।